হ্যালো ফ্রেন্ডস, এটা লেগন এক্সকেভেটর আছে 908E। এটা হাইড্রোলিক পাম্প P1 P2 এবং এটা KPM কোম্পানির হাইড্রোলিক পাম্প আছে। K7 SP36 মডেল নাম্বার পাম্পের। পাইলট পাম্প, পাইলট ফিল্টার, ইলেকট্রিক সোলোনয়েড কন্ট্রোল বক্স, 3 পিস ইলেকট্রিক সোলোনয়েড থাকবে। মোবাইল ফিল্টার আছে, ইঞ্জিন অয়েল ফিল্টার, এটা অ্যাকুমুলেটর আছে হাইড্রোলিকের জন্য, এটা সোলোনয়েড কন্ট্রোল বক্সের উপরে থাকবে, এবং ডিজেল ফিল্টার এবং ওয়াটার সেপারেটর। পাইলট ফিল্টার, 3 পিস সোলোনয়েড, এবং 16 ভাল্ভ ইঞ্জিন আছে, ইয়ানমার ইঞ্জিন। ইঞ্জিন ডিটেলস এখানে দেওয়া আছে। 4 সিলিন্ডার ইঞ্জিন, এবং সাইডেও দেওয়া আছে ইঞ্জিন ডিটেলস। এই যে ইঞ্জিনের পাশেই ট্যাবেট কভারের পাশে। এবং এই মেশিনে সুইং ডিভাইসে গিয়ার অয়েলের দরকার পড়ে না, না হাইড্রোলিক থেকেই করা হয় সেটা। ঠিক যেভাবে EX70 সুপারেও আছে এইভাবে। আর এটা ইঞ্জিন ডিটেলস। ইজিআর সিস্টেম আছে ইঞ্জিনে, 4 সিলিন্ডার ইঞ্জিন। ইয়ানমার ইঞ্জিন, 4 সিলিন্ডার। এবং বনাট খোলার সাথে সাথে একটা ডিজেল ফিল্টার এখানে। এই যে কন্ট্রোল ভাল্ভ, এরও লেফট সাইড এবং রাইট সাইড আছে, এবং সুইং মোটর এবং সুইং ডিভাইস। থ্যাংক ইউ।